শালি আমরা যদি একটু দেখি কাছ থেকে দেখতে পাচ্ছি অনেক। বন্ধুরা কেমন আছেন সবাই, আশা করছি সবাই ভালো আছেন। আমরা এখন এই মেশিনটা স্টার্ট দেবো। এটা হচ্ছে পাওয়ার টিলার, আপনারা সবাই চিনে থাকবেন। দিস ইজ এ পাওয়ার টিলার অ্যান্ড দিস ইঞ্জিন নেম অফ সাইফাং 250। এটা পপুলার একটা ইঞ্জিন, 250 ইঞ্জিন। প্রায় প্রত্যেকটা পাওয়ার টিলার যেটা পুরাতন ওল্ড পাওয়ার টিলার সেগুলোতে কিন্তু আপনারা দেখবেন। এবং এখন আমরা স্টার্ট দেবো এবং এই জমিটা চাষ করব। আপনারা দেখতে থাকুন। দর্শক দেখছি এটা খুব পাওয়ার টিলার, খুব শক্তিশালী। আমরা যদি একটু দেখি কাছ থেকে দেখতে পাচ্ছি অনেক চেষ্টার পরে কিন্তু স্টার্ট হচ্ছে না, কারণ মেশিনটা খুব শক্তিশালী এবং ও মাই গড অনেক চেষ্টা হচ্ছে। কি সমস্যা দেখাচ্ছে? ভাই নষ্ট হয়ে গেছে তো তেল মার। এই পাওয়ার টিলারে একটু সমস্যা দেখা যাচ্ছে। কি তেলের সমস্যা না ভাই? হ্যাঁ ভাই তেলের সমস্যা। স্টার্ট করো, স্টার্ট করো। হ্যাঁ আমি যে এই সব পারি না। হ্যাঁ, তার দেওয়ার চেষ্টা করো, একটু স্টার্ট দেওয়ার চেষ্টা করো। করো।